অ্যামাজন বন পৃথিবীর সর্ববৃহৎ বনাঞ্চল। এই বন পৃথিবীর কয়েকটি দেশ জুড়ে অবস্থিত: ব্রাজিল, বলিভিয়া, পেরু, ইকুয়েডর, কলম্বিয়া, ভেনেজুয়েলা, গায়ানা এবং সুরিনাম। এসব দেশ জুড়ে অ্যামাজন বন অবস্থিত। এছাড়াও ফ্রান্সের সামুদ্রিক অঞ্চলের পাশে অ্যামাজন বন বা অ্যামাজন রেইন ফরেস্ট অবস্থিত। এই রেইন ফরেস্টে জীবসমাহার রয়েছে। অ্যামাজন রেইন ফরেস্টে প্রাণীদের পাশাপাশি দীর্ঘ লম্বা গাছেরও দেখা মিলে। কিছু কিছু গাছ এতই বেশি লম্বা যে মাটি থেকে এদের শীর্ষ চূড়া সূর্যের আলো দেখা যায় না সহজে। রিসার্চারদের মতে অ্যামাজন বন তথা রেইন ফরেস্টের গাছগুলো সর্বোচ্চ 200 থেকে 290 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। তবে অ্যামাজন জঙ্গলের সব জায়গায় এমনটি হয় না। কিছু কিছু জায়গায় সূর্যের আলো পৌঁছায়। অ্যামাজন জঙ্গলের প্রাণীদের কোনো কমতি নেই, বরঞ্চ রেইন ফরেস্টে কতগুলো প্রাণী আছে তা নিয়ে এখনো রিসার্চ করা শেষ হয়নি। প্রাণীদের বৈচিত্র্য এতই বেশি যে নিত্যদিন নতুন নতুন প্রজাতির প্রাণীদের দেখা মিলছে। এ কারণে প্রাণীদের নতুন প্রজাতির উদ্ভবের যে ধারা তা কখনো শেষ হবার নয়। অ্যামাজন বনের পাশে দিয়ে বয়ে যাচ্ছে অ্যামাজন নদী। এই নদী দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় নদী এবং বিপুল পরিমাণ পানি প্রবাহিত করে এই নদী। নীল নদের তুলনায় অ্যামাজন নদী সব দিক থেকে এগিয়ে এবং অ্যামাজন নদী মান্টারো নদী থেকে উৎপন্ন হয়ে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। অ্যামাজন নদী প্রশস্ততার দিক থেকে নীল নদের চেয়ে দ্বিগুণ পরিমাণ প্রশস্ত। চলুন জেনে নেওয়া যাক সূর্যের আলো কেন অ্যামাজন বনে পৌঁছায় না। অ্যামাজন বনে ঘন গাছপালার কারণে সূর্যের আলো ভালোমতো পৌঁছাতে পারে না। গাছের পাতা এত বেশি ঘন হয়ে থাকে যে দিনের বেলাতেও অ্যামাজন জঙ্গলের কোনো কোনো অংশে অন্ধকার হয়ে থাকে। গাছের নিচের অংশে মাটির আর্দ্রতা বেশি পরিমাণে থাকে। তবে এমন হলে তা কোনোভাবেই সমস্যার কারণ হয় না, বরং এটি অ্যামাজনের ইকোসিস্টেমের অংশ। এখানে যে কোনো কিছুর পচন শুরু হয়। গাছগুলো ঘন এবং লম্বা হওয়ার কারণে বিশাল বনে গাছপালা বা গাছের পাতা মোটা আস্তরণ তৈরি করে। এ কারণে মূলত সূর্যের আলো জঙ্গলের নিচে পৌঁছায় না। অ্যামাজন জঙ্গলের মানুষের জীবনযাত্রা কখনো এক হয় না, বরং সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। চলুন দেখিনি অ্যামাজন রেইন ফরেস্টে কি কি প্রাণীর দেখা মিলবে। সবুজ অ্যানাকোন্ডা। পৃথিবীর সবচেয়ে বড় সাপগুলোর মধ্যে সবুজ অ্যানাকোন্ডা অন্যতম। এরা লম্বায় প্রায় 30 ফিট পর্যন্ত হয়ে থাকে। এই সাপ 12 ইঞ্চির মতো মোটা হয়ে থাকে। ওজনের দিক থেকে প্রায় 250 কেজি বা 500 পাউন্ড। দক্ষিণ আমেরিকার অঞ্চলগুলোতে এই সাপের দেখা মিলে। প্রাপ্তবয়স্ক সবুজ অ্যানাকোন্ডা সাপ হরিণ কিংবা বড় সাইজের পাখি খেয়ে থাকে। পৃথিবীর অন্যান্য মানুষখেকো প্রাণীদের মধ্যে এরা একটি। প্রাপ্তবয়স্ক সাপ আস্ত মানুষ খেয়ে ফেলেছে এমন ঘটনা নজির নেই বললেও চলে। এই সাপগুলো বিষাক্ত প্রকৃতির হয় না, বরং দাঁত এবং শক্তিশালী চোয়ালের কারণে এর শিকারের মৃত্যু হয়। পুটু। এই প্রাণী দেখতে আমাদের দেশের পেঁচার মতো। এরা ছদ্মবেশ ধারণ করতে বেশ পটু। এরা নিশাচর প্রাণী হওয়ার কারণে রাতের বেলা ঘুরে বেড়ায় এবং খাদ্য শিকারের জন্য বের হয় এবং দিনের বেলায় এরা ঘুমায়। এরা এমনভাবে নিজেদের ছদ্মবেশ ধারণ করে থাকে যে সহজে এদের খুঁজে বের করা যায় না। এরা পরিবেশের সাথে নিজেকে একেবারে মিশিয়ে ফেলে, চুপচাপ থাকে, নড়াচড়া করে না। এ কারণে এদের শিকার ধরার জন্য এদিক ওদিক না গিয়ে এক জায়গায় চুপচাপ বসে থাকতে হয়। হাতের না গেলে শিকার আসলেই ধরে ফেলে। এতে এদের অনেক এনার্জি সেভ হয়। গোলাপি ডলফিন। আমাজনের পাশ দিয়ে বয়ে যাওয়া আমাজন নদীতে অনেক প্রাণীর দেখা মিলে, কিন্তু আমাজন নদীতে গোলাপি রঙের ডলফিনের দেখা মিলবে। স্বাভাবিকভাবে ডলফিন মানুষের পছন্দনীয় প্রাণীদের মধ্যে একটি, কিন্তু গোলাপি রঙের ডলফিন কিছু সংখ্যায় বর্তমানে রয়েছে। এই প্রজাতির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তবে এরা নিজেদের খাওয়া দাওয়ার ব্যাপারে খুব বাছবিচার করে। কাচের মতো ব্যাঙ। এই প্রজাতির ব্যাঙ আমাদের চারপাশে যেসব ব্যাঙ দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা প্রকৃতির। আমাদের বাসাবাড়ির চারপাশে কোনো ব্যাঙ এবং কলা ব্যাঙের দেখা মিলে, কিন্তু আমাজন রেইন ফরেস্টে গ্লাস ফ্রগের দেখা মিলে। এমন নামকরণের পিছনে উল্লেখযোগ্য কারণ হলো এদের পেটের চামড়া এতটাই পাতলা হয়ে থাকে যে পেটের ভিতরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বা অর্গান দেখতে পাওয়া যায়। এ কারণে এর নাম গ্লাস ফ্রগ বা কাচের মতো ব্যাঙ। পরিশেষে আমাজন জঙ্গলে সর্বত্র আলো একই পরিমাণে পৌঁছায় না। এত বিপুল পরিমাণে গাছ সূর্যের আলো ব্যবহার করে শালক সংশ্লেষণ পদ্ধতিতে নিজেদের খাদ্য তৈরি করে। এ কারণে সব গাছের বৃদ্ধিও দ্রুত হয়। গাছেদের নিকট আলো যে পরিমাণে পৌঁছাক না কেন, এদের খাদ্য তৈরির জন্য পর্যাপ্ত আলো ঠিকই পৌঁছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।